এক সময় একটি সবুজ এবং প্রাণবন্ত বনে অরোরা নামে একটি ছোট এবং রঙিন পাখি বাস করত। তার পালক ছিল যা সকালের শিশিরের মতো জ্বলজ্বল করে এবং একটি সুরেলা গান যা শুনে প্রত্যেককে বিমোহিত করে। অরোরা বনের অভিভাবক হিসাবে পরিচিত ছিল, কারণ তার গাছপালা এবং প্রাণীদের সাথে একটি বিশেষ সংযোগ ছিল যা বনকে তাদের বাড়ি বলে। একদিন অরোরা যখন তার প্রিয় শাখায় বসেছিল, তখন সে প্রাণীদের মধ্যে কথোপকথন শুনতে পেল। তারা একটি আসন্ন বিপদের কথা বলেছিল যা তাদের প্রিয় বাড়ি ধ্বংস করার হুমকি দিয়েছিল। একসময় স্বচ্ছ স্রোতগুলি অস্পষ্ট হয়ে উঠছিল এবং ফুলের প্রাণবন্ত রঙগুলি বিবর্ণ হয়ে যাচ্ছিল। বনের সম্প্রীতি বিঘ্নিত হয়েছিল এবং প্রাণীরা উদ্বিগ্ন হয়ে উঠছিল। বন এবং এর বাসিন্দাদের বাঁচানোর জন্য সংকল্পবদ্ধ অরোরা সমস্যার উৎস খুঁজে বের করার জন্য একটি যাত্রা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। গাছের চূড়ার উপরে উড়ে গিয়ে সে পথে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল, প্রচণ্ড ঝড়, উঁচু পাহাড় এবং অন্ধকার উপত্যকা। তবুও অরোরা অরণ্য এবং এর জাদুকরী সৌন্দর্যের প্রতি তার ভালোবাসা দ্বারা চালিত হয়েছিল। অনেক দিন ভ্রমণের পর অরোরা একটি ক্লিয়ারিং আবিষ্কার করেন, যেখানে একদল মানুষ একটি শিবির স্থাপন করেছিল। তারা গাছ কেটে ফেলছিল, স্রোতগুলিকে দূষিত করেছিল এবং প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্যকে ব্যাহত করেছিল। অরোরা জানত যে তাকে তার বাড়ি বাঁচাতে হস্তক্ষেপ করতে হবে। সাহসী পাখিটি মানুষের কাছে এসেছিল, তার রঙিন পালক উজ্জ্বলভাবে জ্বলছিল। তাদের আক্রমণ করার পরিবর্তে তিনি একটি ভয়ঙ্কর সুন্দর সুর গাইতে শুরু করলেন। মনুষ্যগণ মন্ত্রমুগ্ধের গানে বিমোহিত হয়ে তাদের ধ্বংসাত্মক কার্যকলাপ থামিয়ে শুনুন। ধীরে ধীরে সুরটি তার জাদু কাজ করেছে, তাদের হৃদয় স্পর্শ করেছে এবং তাদের দায়িত্ববোধ জাগ্রত করেছে। প্রকৃতির সৌন্দর্য এবং বনের চেতনা দ্বারা স্পর্শ করে মানুষ তাদের পথ পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। তারা পরিবেশ রক্ষা এবং প্রাকৃতিক বিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ বসবাসের অঙ্গীকার করেছে। অরোরার গান মানুষ এবং প্রাণী উভয়ের জন্য আশা এবং অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে। সেই দিন থেকে বনের উন্নতি ঘটে এবং মানুষ ও প্রকৃতির মধ্যে বন্ধন আরও গভীর হয়। সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখা হয়েছে তা নিশ্চিত করে অরোরা জমির উপর নজরদারি চালিয়ে যান। তার গান গাছের মাধ্যমে প্রতিধ্বনিত হয়েছিল প্রেম, সম্প্রীতির শক্তি এবং সমস্ত জীবের মধ্যে স্থায়ী সংযোগের একটি অনুস্মারক। এবং তাই পাখির গল্পটি একটি কিংবদন্তি হয়ে উঠেছে, জাদুটির একটি গল্প হিসাবে প্রজন্মের মধ্য দিয়ে চলে গেছে, যা ঘটে যখন একটি ছোট প্রাণী একটি পার্থক্য করার সিদ্ধান্ত নেয়।